আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, হামজা ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি হামজা ডেইরি ফার্মে কালেকশনকৃত উন্নত জাতের গাভীর প্রতিবেদন। শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ 6 নভেম্বর 2021 শনিবার হামজা ডেইরি ফার্মে বেশ কিছু প্রেগনেন্ট গাভী ও দুধের গাভী রয়েছে। এই গাভীগুলোর জাত, মান, কোয়ালিটি ও দামগুলো জানানোর চেষ্টা করব হামজা ডেইরি ফার্মের মালিক গনি ভাইয়ের সাথে কথা বলে। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গনি ভাই কেমন আছেন? জি ভালো আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি। আলহামদুলিল্লাহ। তো মোটামুটি শীত তো ভালোই একটা চলে আসছে। জি। তো শীতের এই মুহূর্তে ক্রয় বিক্রয় তাহলে কেমন চলছে? বেচাকেনা একটু কম, আগের তুলনামূলক বেচাকেনাটা কম, বাজারও অনেক কম। বাজারের দামটাও তো বোধহয় একটু কম। আসলে কি বলবো, মানে আমার যেসব আগের গরুগুলো হয়তো কিনা আছে, মানে আর কি লসও বিক্রি করতে হচ্ছে আর কি। মানে নতুন গরু হয়তো উঠাচ্ছি না, আগের গরুগুলো অনেকগুলো লস হচ্ছে। আগের গরুর দামটা বেশি ছিল তো, মানে বাজারটাই একদম বাজারটা কমে গেছে। মানে আগের গরুতে যেমন লস দিয়ে সব বিক্রি করতে হচ্ছে। তারপরেও তো কালেকশন প্রতিনিয়ত করতে হচ্ছে। হ্যাঁ, কম, মানে কম উঠাইছি গরু, বেচাকেনাটা কম তো, আর দাম কমে গেছে গরুগুলোর। আগে তো অনেক গরু ছিল আছে, কারণ কম হলে তো সবাই কম দামে বিক্রি করে না। আগে তো যাওয়াতে অনেকে জানতে পারে না যে বাজার কম যাচ্ছে। তো মোটামুটি আজকে কতগুলো গাভী আমরা দর্শকদের দেখাতে পারি? দেখাবো 10-12-13টা দেখাবো। 12-13টা দেখাবো। কিন্তু তাহলে কি আগের যে একটা দাম ছিল সে আনুমানিক সেই দামের চাইতে কি কিছু কম পাওয়া যাবে দাম? আগের সে সর্বনিম্ন হলে গরু প্রতি 10 থেকে 15,000 টাকা দাম কমেছে। দামটা কমে গেছে, বাজারটা কমার শীতের জন্য মনে হচ্ছে দামটা একটু কমেছে নাকি, কাস্টমার নাই, খুব কম। মানে সপ্তাহে কাস্টমার মানে বেচাকেনাটা আগের সে অর্ধেক তুলনামূলক। আচ্ছা, এর আগের প্রতিবেদনে একটু আপনি মেসেজ দিয়েছিলেন যে শীতের সময় কিভাবে গাভীগুলো একটু রাখতে হবে। তো আপনি যদি প্রতি পর্বে কিছু কিছু তথ্য যদি আমাদেরকে দিতেন যে এই মুহূর্তে মানে খোলা আকাশের নিচে বা রোদে গাভীগুলো যদি একটু দিনের বেলাতে বের করে রাখা যায় তাহলে কেমন? আসলে আমাদের ফার্ম তো মনে হয় খোলামেলা আমার এখানে, মানে সারাদিন রোদ বাতাস আলো সবকিছু থাকে। আর যাদের পরিকল্পিতভাবে খামার, তাদের হয়তো চারদিকে ঘেরাও থাকে, তাদের গরুগুলো পদ্মভাবে থাকে বেশি। কিন্তু শীতের দিন তারপরে ঘিরে রাখতে হবে গরুগুলোকে, আর দিনের বেলা একটু রোদ দিলে ভালো হয়। কারণ আমার এখানে রাত্রে যাই হোক পুরো দিনটা রোদ পায় গরু এখানে। আর রাত দিনের এগুলো তো শীতের দিন গাভীগুলোকে যত্ন নিতে হয়, বাচ্চাগুলো একটু বেশি যত্ন নিতে হয়। আচ্ছা, তো বাচ্চাগুলোর কলেরা, ডায়রিয়া, মানে নিউমোনিয়া, ঠান্ডা একটু বেশি। এমনিতে আসলে ছোট বাচ্চা সহ গরুগুলো এমনিতে রিস্ক বেশি হয়। তারপরে শীতের মধ্যে যদি একটু বেশি পরিচর্যা করা যায় বা একটু খেয়ালটা বেশি রাখতে হয় অন্য আবহাওয়ার তুলনায় শীতের এই সময়তে। তো কোন যেহেতু অনেকগুলো গাভী রয়েছে, আজকে দুধের গাভী কেমন আছে বা প্রেগনেন্ট গাভী? দুধের আছে কয়েকটা গরু আছে, বাচ্চা দিচ্ছে অল্প কয়েকদিন, সব 2-3 দিন 4 দিন এরকম। আচ্ছা, তার সাথে একটা বড় জার্সি আছে। আচ্ছা, মোটামুটি 6 মাস প্রেগনেন্ট, দুধ আছে 8-9 কেজি। তো চলুন সেগুলো দেখি। আর গাভীর দামটা তো আগের মতো কিনা দামে? হ্যাঁ, কিনা দাম। আচ্ছা, 4,000 টাকা লভ্যাংশ দিয়ে কিনা দাম বলুন। তো চলুন তাহলে আমরা গাভীগুলো দর্শক চলুন এক এক করে আমরা দেখে নিই। গনি ভাই, শুরুতে একটা অনেক বড় সড়ো একটা গাভী দেখছি। এই গাভীটা কি জাতের? এটা জাত তো মূলত হলস্টিয়ান ফিজিয়ান। হলস্টিয়ান বিশাল আকৃতির গরু। দাঁত বয়স কেমন হয়েছে গাভীটা? দাঁত এটা এক বেন দিছে, আবার দ্বিতীয়বার বাচ্চা দিবে। আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিবে। 6টা তুলতেছে। দাঁতের 6টা না? দাঁতের 6টা, দ্বিতীয় বাচ্চা। বিশাল আকৃতি, অনেক ভালো একটা জাত, সম্পূর্ণ মানসম্মত গাভী এটা। আচ্ছা, কতদিন সময় আছে বাচ্চা দেওয়ার? সময় মোটামুটি 3 সপ্তাহ লাগবে। পালান ছাড়া শুরু করছে। আচ্ছা, বিশাল পালানের জায়গা, আকৃতি আছে। গাভীর যে কন্ডিশন মনে হচ্ছে যে মানে ইতিপূর্বে এরকম গাভী বিগ সাইজের গাভী। আর এই গাভীটা আসলে হাইটটা মানে কত নিম্নে 10 ফিট কম না, সে কথাই বলতেছে যে 10 ফিটের উপরে হাইটই আছে, আর উচ্চতা অনেক। আর ওনার পালান খুব বিশাল আকৃতির মানে গরু। কিন্তু এই গাভীগুলো যদি আসলে সরাসরি ক্রেতারা যদি খামারে এসে দেখতে পারতো তাহলে হয়তো আমাদের বড় গরুগুলো আসলে মূলত সরাসরি এসে দেখে কেনাই ভালো। এরকম গাভী কিন্তু বিগ সাইজের গাভী খুব একটা দেখা যায় না সচরাচর। জি জি। আর এই গাভীটা সাথে আরো বেশ কয়েকটা গাভী আমরা আজকে দর্শক আপনাদেরকে দেখাবো, বিগ সাইজের কিছু গাভী। তো কোন ভাই, এই গাভীগুলো বাচ্চা দেওয়ার পর একটা দুধের আনুমানিক আইডিয়া কেমন আসতে পারে? আসলে আমি গাভীটা যেখানে সংগ্রহ করছি, গাভীটা মূলত হয়তো খামার থেকে সংগ্রহ করা, কিন্তু বিশাল গাভী খামার ছাড়া ভালো মানে গাভী পাওয়া যায় না। ওরা নাকি 20 লিটার পর্যন্ত দুধ দহন করছে এই গাভীটা। প্রথমে আশা করছি ওই গাভী গত বছর অনেক বড় হয়েছে, সাইজ ভালো হয়েছে, স্বাস্থ্য ভালো হয়েছে। আশা করছি গাভীটা যেই নে কে বিয়ে নে 24-25 দুধ আসার কথা। আচ্ছা,
24-25 এরকমই একটা স্বাভাবিক আইডিয়া। হ্যাঁ, এটা আইডিয়া, মানে আমি বলবো দেখে কেউ নিবে হয়তো মানে আমি যেখান থেকে সংগ্রহ করেছি তাদের মুখের বর্ণনা, আমাদের আইডিয়া। তো বলবে এই গাবিটার আপনার কেনা দামটা কত আছে? এটার দাম অনেক কম দামে আছে, গরুটা কিনা আমার 2,11,000 টাকা। 2,11,000 টাকা কম দাম। এই গরুগুলো দেন বাচ্চাদের আগে কিন্তু আমরা 3 লাখ টাকা আর 2,70,000 বিক্রি করছি অল টাইম সবসময়। আচ্ছা, 2,11,000 টাকা। আর এই গাবিতে আপনার 4,000 টাকার লভ্যাংশ। গত সপ্তাহে যে একটা গরু 2,11,000 টাকা ছিল, 7,000 কিনে আর হলো 4,11 বিক্রি করছি। ওর সে হাজার করে সেই গরুর তুলনায় এগুলো 40,000 দাম ডিফারেন্স। সেই গাভীর চাইতে এই গাভীটা অনেকটা বড় আছে। জি, শুধু বড় না, ওর জাত মান কোয়ালিটি বয়স ওর মানে সব দিকে ভালো। আচ্ছা, আমরা শুরুতে বিগ সাইজের গাভী দেখলাম দর্শক, তো চলুন আমরা পরবর্তী গাভী আপনাদেরকে দেখাই। বলবে এই মুহূর্তে আমরা 2 নাম্বার সিরিয়ালের বাচ্চা সহ একটা দুধের গাভী দেখছি। এই গাভীটা কি জাতের? ফ্রিজিয়ান জাতের গরু। ফিজিয়ান, খুব ভালো পার্সেন্টেজ, অনেক ভালো একটা উন্নত মানের ফিজিয়ান জাতের। এটা দাঁত বয়স কেমন হয়েছে এই গাভীটা? দাঁত এটা এক বেন দিয়েছে, 6 দাঁত হচ্ছে মাত্র। আচ্ছা, দাঁতের 2 বড়ই আছে, পিল আছে, 6 দাঁত হচ্ছে। 6 দাঁত হচ্ছে, দ্বিতীয় বাচ্চা দিছে। দ্বিতীয় বাচ্চা দিছে। সাথে কি বাচ্চা? এটা ষাঁড় বাচ্চা। এর সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চাটা কি জাত ভাই এটা? বাচ্চাটা হলস্টিন ফিজিয়ান হয়েছে। হলস্টেইন ফিজিয়ান, বাচ্চার হলস্টিন ফিজিয়ান হয়েছে। বয়স কেমন হলো বাচ্চাটা? বাচ্চাটা বয়স 2 দিন। 2 দিন। তো দুধ আসে, এগুলো দুধ হবে সকালবেলা গরুটা 11-12 কেজি, কিন্তু সময় লাগবে। কিন্তু যদি আমাকে কেউ বলে যে এখন ভাই 12 কেজি সকালে দুধ দহন করে দেন, আমি কিন্তু দিতে পারবো না। আর কারণ হলো ওই আসে বলবে যে ভাই যখন দোয়া দেন, আমি পারবো না। এগুলো দুধ আসবে, কিন্তু আনুমানিক এখনো মোটামুটি 12-14 দিন সময় লাগবে দুধটা পুরোপুরি আসতে। এখন কেমন আসতেছে? এখন সকালে গত 2 দিন বাচ্চা, তো সকালে 7 কেজি হয়েছে, আর বিকালে 4 কেজির মতো দুধ দোয়েছি। আচ্ছা, বাচ্চা খাওয়ার পরে 10-11 কেজির মতো আমি দোয়ান করছি। দ্বিতীয় বাচ্চা দিয়েছে এবং উলান সাবারের যে গেটআপ একটা রয়েছে, তাতে মনে হচ্ছে যে আশা করা যায় যে দুধের পরিমাণ একটা। গরুটার চামড়াটা অনেক পাতলা, গরু পালানের চামড়াও পাতলা আছে, 4টে বাট 4 জায়গাতে আছে। মানে আসলে একটা গরু দেখলে ওর আকার আকৃতি দেখলে বোঝা যায় গরুগুলো দুধের রেকর্ড কেমন হবে। আচ্ছা, তো বলবে এই গাভীটা কিনা দামটা কত আছে আপনার? এটা আছে হলো 1,50,000 টাকা, 49,000 টাকা। 1,49,000 টাকা। আচ্ছা, 1,49,000 টাকার আমরা দ্বিতীয় নাম্বার গাভীটা দেখে নিচ্ছি। বিশাল আকৃতি আরেকটা গাভী, বাচ্চা সহ দুধের গাভী। চলুন আমরা পরবর্তী গাভী আপনাদেরকে দেখাই। দর্শক, এই মুহূর্তে আমরা 3 নাম্বার সিরিয়ালের আরেকটা বাচ্চা সহ দুধের গাভী দেখছি। গনি ভাই, এই গাভীটা কি জাত? এটা হলস্টিয়ান ফিজিয়ান, এটা দ্বিতীয় বিয়ান, এটার বকনা বাচ্চা। হলস্টেইন ফিজিয়ান, হ্যাঁ দ্বিতীয় বিয়ান। এটাও দ্বিতীয় বাচ্চা দিয়েছে। এটার সাথে কি বাচ্চা বললেন? এটার সাথে বকনা বাচ্চা হয়েছে, ফিজিয়ান বাচ্চা। ফিজিয়ান বকনা বাচ্চা। জি। বয়স কেমন হয়েছে বাচ্চাটা? বাচ্চার বয়স এটারও 2-3 দিনের মতো হয়েছে। 2 থেকে 3 দিনের মতো। আচ্ছা, 2 থেকে 3 দিনের মতো। তার মানে এটাতেও এভাবে সম্পূর্ণ এখনো দুধ আসে না, দুধ আসেনি এখন। উলান সাবারের যেরকম গেটআপ, উলান সাবারের গেটআপ দেখে এগুলো আইডি করে নিতে হবে। আর গরুগুলোর জাতমান মানে বিবেক বিবেচনা করে এগুলো আইডি করে নিতে হবে। তাতে কি আপনি এটা 6টা? হ্যাঁ, 6 দাঁত। 6 দাঁত উঠতেছে এটার। পালান কত সুন্দর, মানে পিছন থেকে পালান, মানে দুধের খুব রাগ আছে গরুটার। কিছু গরু দুধের টেম্পার কম থাকে পালানে, এর আবার দুধের টেম্পারটা অতিরিক্ত বেশি, দোয়ানের একটু পর দুধ এসে যায়। আচ্ছা, এটা তো তাহলে আপনার সকাল বিকাল 2 বেলা দহন করা? হ্যাঁ, এগুলো 2 বেলা আপনার মোটামুটি 13 লিটার। জি। এটার কিনা দামটা কত? এটা 1,31,000 টাকা। 1,31,000 টাকা। আচ্ছা, 1,31,000 টাকা। 4,000 টাকা লভ্যাংশ হলে 1,35,000। আচ্ছা, 1,35,000 টাকা। আমরা এই মুহূর্তে দর্শক 3 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখে নিলাম। চলুন পরবর্তী গাভী দেখি। কোন ভাই, এই মুহূর্তে আমরা 4 নাম্বার সিরিয়ালের আরেকটা বাচ্চা সহ দুধের গাভী দেখছি, বড় সড়ো গাভী। এই গাভীটা কি জাতের? এটা হলস্টিয়ান ফিজিয়ান জাতের, এটা বকনা বাচ্চা। হলস্টেইন ফিজিয়ান জাত, সাথে বকনা বাচ্চা। দাঁতে কয়টা হয়েছে গাভীটা? এটা দ্বিতীয় বিয়ান, দ্বিতীয় বাচ্চা দিছে। দ্বিতীয় বাচ্চা দিছে। আচ্ছা, দাঁতে কি আপনার 6টা হয়ে গেছে? 6 দাঁত। দাঁতে 6টা। এই বাচ্চাটা একটু বড় সড়ো দেখা যাচ্ছে। বয়স কেমন হয়েছে বাচ্চাটার? 7-8 দিনের মতো হয়েছে। 7 থেকে 8 দিনের মতো। বাচ্চাটার কোয়ালিটি খুবই সুন্দর দেখা যাচ্ছে। তো এই গাভীগুলো থেকে দুধের পরিমাণটা কেমন আশা করছেন? এটা সকালে 10 কেজি আসবে। সকালে 9 কেজি 10 কেজি এরকম। আচ্ছা, সকাল বিকাল দিয়ে তাহলে মোটামুটি আপনার 13-14 লিটার আসবে। 13-14 আসবে। 13-14 আসবে। এই গাভীটা কিনা দাম কত আছে গনি ভাই? এটার দাম আছে 1,33,000 টাকা। 1,33,000। জি, 33। আচ্ছা, 1,33,000 টাকা কিনা দাম। জি। দর্শকরা আপনাদের পছন্দ হলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে 4,000 টাকা লভ্যাংশ দিয়ে গনি ভাইয়ের সাথে আলোচনা করে এই গাভীগুলো সংগ্রহ করতে পারেন। তো আমরা পরবর্তী গাভী দেখি গনি ভাই।
দর্শক আমরা এই মুহূর্তে 5 নাম্বার সিরিয়ালের আরেকটা বাচ্চা সহ দুধের গাভী দেখছি। গনি ভাই এই গাভীটা কি জাতের? এটা হলস্টিয়ান ফিজিয়ান জাতের প্রথম বাচ্চা। এটা হলস্টেইন ফিজিয়ান জাত। এটা আজকে বাচ্চা হয়েছে। আচ্ছা, সাথে কি বাচ্চা এটা? সাথে বকনা বাচ্চা হয়েছে, জার্সি হলস্টিয়ান মিক্স বাচ্চা। আচ্ছা আচ্ছা, ষাঁড় বাচ্চা, সরি এটা ষাঁড় বাচ্চা। ষাঁড় বাচ্চা, প্রথম বাচ্চা গাভী। হ্যাঁ প্রথম বাচ্চা। দাঁতে কয়টা হয়েছে? দাঁত 4 দাঁত। দাঁতে 4টা, প্রথম বাচ্চা দিয়েছে, সাথে ষাঁড় বাচ্চা। দর্শক তো এই গাভীটা যেহেতু আপনি বলছেন যে আজকে হয়েছে, তো মোটামুটি আইডিয়া করে নিতে হবে দুধের পরিমাণটা আইডিয়ার উপরেই নিতে হবে। আইডিয়া ওর পালা, ওর উলান পালান অনেক ভালো আছে, গরুটার সাইজ টাইজ মাজাটা মানে বাড়তলা ভালো আছে, এগুলো গাবের মতো আইডিয়া করে নিতে হবে। আচ্ছা, যেহেতু বাচ্চার বয়স, পালানের জায়গা কি পরিমাণ জায়গা আছে, শাল দুধ মোটামুটি সকালে 5 কেজির মতো দহন করা হয়েছিল, আরেকবার 2 কেজি, 2 বার টানা হয়েছে। আচ্ছা আচ্ছা, এই গাভীটার কিনা দামটা কত আছে? এটা আছে 1,23,000 টাকা। 1,23,000? 23,000 টাকা। 1 লক্ষ সস্তা আজকের গাভীগুলো, সবগুলো গাভী খুব কম দামে। 1,23,000 টাকা কেনা দাম। এটাতেও 4,000 টাকার লভ্যাংশ দিয়ে যাদের পছন্দ হবে তারা সংগ্রহ করতে পারবে। আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গাভী দেখি। গনি ভাই এই মুহূর্তে আমরা 6 নাম্বার সিরিয়ালের আরেকটা বাচ্চা সহ দুধের গাভী দেখছি। এটা হলস্টিয়ান ফিজিয়ান জাতের গাভী, এটা বকনা বাচ্চা সহ। হলস্টেইন ফিজিয়ান গাভী। দাঁতে কয়টা হয়েছে? দাঁত এটা 6 দাঁত। এটা 6 দাঁত, দ্বিতীয় বিন এটা। আচ্ছা, এটাও দ্বিতীয় বাচ্চা দিচ্ছে, বকনা বাচ্চা সহ। সাথে বকনা বাচ্চা। বাচ্চাটা বড় সড়ো হয়েছে, কয়দিন বয়স হয়েছে? বাচ্চার বয়স হয়েছে মোটামুটি 10-11 দিন আগে। 10 থেকে 11 দিন। জি। আচ্ছা, তো এই গাভীগুলো থেকে তো তাহলে মোটামুটি চলে আসছে স্বাভাবিক? হ্যাঁ, এগুলো থেকে 12-13 কেজি দুধ কনফার্ম আছে। 12 থেকে 13 কেজি। জি। সকাল বিকাল দিয়ে 13 কেজি সকাল বিকাল আসলে এই গাভীটার কিনা দামটা কত আছে? এটা আছে 1,42,000 টাকা। 1,42,000? জি। আচ্ছা, 1,42,000 কিনা দাম হলে এটাতে 4,000 লভ্যাংশ হলে আপনার 1,46,000 দাম পড়বে এটা। আচ্ছা, 6 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখছি দর্শক এই মুহূর্তে। চলুন পরবর্তী বিগ সাইজের কিছু গাভী রয়েছে, সেই গাভীগুলো আপনাদেরকে দেখি। দর্শক এই মুহূর্তে আমরা বিগ সাইজের একটা লালচে রঙের গাভী দেখছি, 7 নাম্বার সিরিয়ালের। গনি ভাই এই গাভীটা কি জাতের? এটা জার্সি, এটা অরিজিনাল কোরিয়ান জার্সিটা। কোরিয়ান জার্সি? কোরিয়ান জাতের জার্সি। কোরিয়ান জার্সি। এই জার্সিগুলো তো অনেকটা বিশাল আকৃতি। হ্যাঁ, বিশাল আকৃতি আর অনেক ভালো একটা মানসম্মত জার্সিগুলো। আপনার দুধের রেজাল্ট ভালো থাকে। দাঁত বয়স কেমন হয়েছে? দাঁত এটা আপনার 4 দাঁত। 4 দাঁত। 4 দাঁতে আপনার এটা প্রেগনেন্ট গাভী? প্রেগনেন্ট, এটা 8 মাস মানে 10 দিন এরকম। প্রথম না দ্বিতীয় বাচ্চা দিবে এটা? না, এর দ্বিতীয় বাচ্চা। দ্বিতীয় বাচ্চা দিবে। ওটা আমরা কিনা অনেক দিন আগে, প্রায় 4 মাস আগে কিনা। আচ্ছা আচ্ছা, মানে বাচ্চাদের মুহূর্তে হচ্ছে যে প্রতিদিন দিলাম, 4 মাস আগে গরুটা কিনা। এই গরুটা কেনার দাম হয়তো বলা যাবে না, অনেক দিন আগে কিনা তো, 4 মাসের দিন খাবারটা রিচিবত করা যায়নি। হয়তো যে নিবে আমার সাথে আলোচনা করি। তো আপনার এগুলো যেহেতু অনেকদিন ধরে লালন পালন করতেছেন, এর জরা রোগের টিকা দেওয়া আছে, অন্য সব কিছু ভ্যাকসিন দেওয়া আছে, এগুলোকে কীটন ওষুধ খাওয়ানো সব কিছু এগুলো করা এই গাভিটা। আচ্ছা, দুধের আইডিয়া যদি একটু জানতে চাই গনি ভাই, এগুলো কেমন আসছে? আইডিয়া প্রথম বিয়ানে 14-15 দুধ আসছে গরুটা থেকে, হয়তো আইডিয়া করছি এবার হয়তো 2 লিটার বেশি হবে। মানে এক কথা 15 প্লাস থাকবে। আচ্ছা আচ্ছা, তো এটার কিনা দামটা যেহেতু আপনি বলতে চাচ্ছেন না, আলোচনা আগে তো অত হিসেব পাতে করা নাই, যে আসলে এই জন্য এগুলো বাজার হিসেবে বিক্রি করা লাগবে। আচ্ছা, তো চলুন বাজার কম, সেই হিসেবে বিক্রি করতে হবে। আচ্ছা আচ্ছা, তাহলে পরবর্তী গাভী দর্শকদের দেখেন। গনি ভাই এই মুহূর্তে আমরা 8 নাম্বার সিরিয়ালের আরেকটা গাভী দেখছি, প্রেগনেন্ট গাভী। এই গাভীটা কি জাতের? তা ফিজিয়ান জাতের, মাঝারি আকৃতির, কিন্তু খুব ভালো সাইজের গরুটা। দাঁত বয়স কেমন হয়েছে? এটা দ্বিতীয় বিয়ান, আপনি 6 দাঁত হচ্ছে। 6 দাঁতে দ্বিতীয় বাচ্চা দিবে। জি। আচ্ছা, কতদিন সময় আছে এটা? সময় আছে আর 2-3 সপ্তাহ। গরুটা এর আগে একবার প্রতিবেদন দেখাইছিলাম 2 সপ্তাহ আগে। আচ্ছা আচ্ছা, বিক্রি হয়নি, আজকে দেখাচ্ছে 1,21,000 কিনা আসলে গরুটা। 1,21,000? জি। আচ্ছা, ভালো মানে 1,21,000 টাকা। ছোট হলে গাভিটা 12-13 দুধ আসবে। 12 থেকে 13 লিটার? খুব চামড়া, ওলানে চামড়াটা টানতে একবারে পাতলা চামড়া। আর ওলানে অনেক জায়গা, 4টি বাট কত সুন্দর। বাটগুলো তো 4টা বাটে 100 মণ দেখা যাচ্ছে, বড় বড় আছে। তাহলে এই গাভিটার দাম আপনি 1,21,000 টাকা। কে হকেন আসলে 2-3 সপ্তাহ আগে, তো আমরা বেশি বলবো না, যেটা বাজার কম। আচ্ছা, মানে ওই দামটাই 1,21,000 টাকা। জি। এটাতেও আপনার 4,000 টাকা আগের মতোই লভ্যাংশ দিয়ে সংগ্রহ করতে পারবেন। আচ্ছা, আমরা তাহলে পরবর্তী গাভী দেখি। গনি ভাই এই মুহূর্তে আমরা 9 নাম্বার সিরিয়ালে আরেকটা বড় সড়ো গাভী দেখছি। এই গাভীটা কি জাতের? এটা জার্সি জাতের। এটাও জার্সি? হ্যাঁ, অরিজিনাল জার্সি। এটা দাঁতে 2টা, কিন্তু একবার বাচ্চা দিছিল। একবার বাচ্চা দিছে, আবার বর্তমান মানে এখন বর্তমান রানিং 5.5 মাস প্রেগনেন্ট, 6 মাস চলে আর কি। আচ্ছা আচ্ছা, 6 মাস চলে। আবার দুধও আছে, 8 কেজি 9 কেজি দুধ হয়, 7-8 কেজি 9 কেজি এরকম দুধ আছে। আচ্ছা আচ্ছা, দেখা যাচ্ছে যে এখন তাহলে দুধও পাওয়া যাচ্ছে। বিশাল আকৃতির গাভী, অনেক বিগ সাইজের গাভী। এই বছর আর দুধ অনেক বেশি হবে, মানে কাস্তের সময় দুধ হয়েছে আপনি 15-16 লিটার পর্যন্ত। আচ্ছা আচ্ছা,
উলান সাভারের গেটআপটা তো মোটামুটি হ্যাঁ, অনেক ভালো। বাটগুলো সব ক্লিয়ার আছে? হ্যাঁ, বাটটা সব ক্লিয়ার। এখানে দুধ আছে তো, দোয়া দেখে নিতে পারবে এখন। এখন তো দহন করলে তাহলে তো আপনার হাত পালান করে। হ্যাঁ, পানি ছিটিয়ে দিলে পানা যায়। তো সেকেন্ড বাচ্চা এসে আপনার দুধের কেমন আইডিয়া এগুলো অনেক বড় সাইজের, তো এগুলো আপনার 16-17 দুধ সেকেন্ড বিয়ে হওয়ার কথা, মানে এগুলো আইডি করতেছি আর কি। আচ্ছা, তো এই গাভিটার কিনা দামটা কত আছে? এটা আছে 1,21,000 টাকা। 1,21,000 টাকা। আচ্ছা, 1,21,000 টাকার এই মুহূর্তে আমরা অনেক বড় সড়ো একটা গাভি দেখছি দর্শক, জার্সি জাতের গাভি। এই গাভিগুলো যদি আপনারা এই মুহূর্তে কেউ সংগ্রহ করতে চান দর্শক, একদম কিনা দামে স্বল্প দামে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন এবং সরাসরি হামজা ডেয়ারি ফার্মে এসে দেখে শুনে আপনারা সংগ্রহ করতে পারবেন। প্রতিনিয়ত এখানে কিন্তু অ্যাভেলেবল গাভি রয়েছে, যে গাভিগুলো হয়তো প্রতিবেদনে আমরা হয়তো সবগুলো গাভি দিতে পারি না। তো আপনারা এখানে এসে সরাসরি দেখে শুনেও নিতে পারবেন এবং অনলাইনেও যদি নিতে চান, ইমো নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে কিন্তু গণিবের সাথে কথা বলে আলোচনা করে সংগ্রহ করতে পারবেন। তো চলুন আমরা পরবর্তী গাভি দেখব। দর্শক, এই মুহূর্তে আমরা বিগ সাইজের একটা গাভি দেখছি 10 নাম্বার সিরিয়ালের। গনি ভাই, এই গাভিটা কি জাতের? না, হলস্টিয়ান ফিজিয়ান জাতের। এটা হলস্টাইন ফিজিয়ান। জি, হলস্টাইন ফিজিয়ান অনেক বড় সড়ো একটা গাভি। দাঁতে কয়টা হয়েছে? এটা 4 দাঁত। 4 দাঁত। 4 দাঁতে আপনার সেকেন্ড বাচ্চা না প্রথম বাচ্চা? এটা না, এটা প্রথম বাচ্চা। প্রথম বাচ্চা না? 4 দাঁতে প্রথম বাচ্চা দিবে। কতদিন সময় আছে? না, মোটামুটি 20-25 দিন সময় লাগবে এখনো। 20 থেকে 25 দিনের মতো। আচ্ছা, গাভীর যে কন্ডিশন, বিগ সাইজের একটা গাভী, আপনার খুব ভালো জাতের গাভী তো এগুলো। প্রথমে তো ওইভাবে তো দুধের আইডিয়া ওর পালান যেরকম পালানের যে সাইজ আছে, যেরকম পালানের জায়গা দেখা যাচ্ছে, তাতে তো প্রথমে এগুলো 17-18 লিটার দুধ আশা করা যায়। 17-18? জি জি। আচ্ছা, 17-18 আশা করতেছেন। বিগ সাইজের একটা গাভী। আজকে বেশ কয়েকটা বড় বড় গাভী। হ্যাঁ, বিগ সাইজের গুলো বেশি আছে। এই গাভীটার কিনা দামটা কত আছে? এটা 1,67,000। 1,67,000? জি জি। 1,67,000 টাকার সিরিয়ালে আমরা 10 নাম্বার গাভীটা দেখছি এই মুহূর্তে দর্শক। চলুন পরবর্তী গাভী আপনাদেরকে দেখাই। শনিবার শেষ মুহূর্তে যে গাভীটা দেখছি, আরেকটা প্রেগন্যান্ট গাভী। এই গাভীটা কি জাতের? এটা হলস্টিয়ান ফিজিয়ান, অরিজিনাল হলস্টিয়ান ফিজিয়ান জাতের গাভী। গাভীটা প্রতিবেদনে কিন্তু গত প্রতিবেদন দেখাইছিলাম। আচ্ছা, হলস্টিয়ান গাভীটা বিক্রি হয়েছিল 5,000 টাকা বায়না দেওয়ার পরে গরুটা হয়তো তার সমস্যার কারণে গরুটা নেয় নাই। আচ্ছা, 56 কিনা ছিল, 1,61,000 বিক্রি হয়েছিল। 1,56,000 টাকা আপনার কিনা দাম? এটা বলা ছিল, মানে কিনা ছিল যেটা, তার 61 বিক্রি হয়েছিল। মানে এগুলো গাভীটা মোটামুটি 1000-এ একটা মিলে নেই, এত ভালো কোয়ালিটি সম্পূর্ণ গাভী। ওর চোখগুলো দেওয়ার, মাথা, ওর মানে শরীরের চামড়া থেকে শুরু করে A to Z একটা গাভী গরু যে যাদের দরকার এটা বলছি সব কিছুর মধ্যে আছে। আচ্ছা, এটা আপনার দাঁতে কয়টা হয়েছে? দাঁত হয়নি এখনো। দাঁত এখন হয়নি, প্রথম বাচ্চা দিবে। প্রথম বাচ্চা দিবে। উলান সাভারের গেটআপ তো অলরেডি চলে আসছে, মোটামুটি পালন ছাড়া শুরু করেছে অলরেডি। আচ্ছা, যেহেতু আপনার এটা দর্শকদের দেখানো ছিল, তারপরে হয়তো পর্বটা চলে গেছে অনেক আগে। এখন যদি কেউ নতুন করে আবার হয়তো দেখে কেউ যদি নিতে চায়, কারণ অনেকেই হয়তো নেওয়ার এই গরুর কাস্টমার ছিল পরে 10টা। মানে একটা কথা আছে, বেশি কাস্টমার বেশি থাকলে গরু বিক্রি হয় না পরে। মানে 10 জনের মধ্যে একজন বিক্রি করে লাস্টে আর বিক্রি হয় না গরু, এরকম অবস্থা। জি। আচ্ছা আচ্ছা, তাহলে এখনো যদি বিক্রি করেন ওই দামটা? হ্যাঁ, ওই দামে লাগবে। এটা আগে এই গরুটা আগের গত প্রতিবেদন অনেক উন্নত হয়েছে। আচ্ছা আচ্ছা, মানে দাম হয়তো বাজার একটু কম, সে তুলনামূলক হয়তো আমার, কিন্তু এটা কমে বিক্রি করার কথা, কিন্তু না, গরুটা আমার কেনাই ছিল ভালো। মানে এই গরুটা লস দিয়ে হয়তো বিক্রি করার আমার কোনো ইচ্ছা নাই। 1,56,000 টাকা আপনার কিনা ছিল। 4,000 টাকা লভ্যাংশ হলে আপনার 1,60,000 টাকা। 1,60,000 দাম, 60,000 টাকা দাম পড়তেছে। তো দর্শক, আমরা শুরু থেকে শেষ পর্যন্ত প্রায় অনেকগুলো গাভী দেখলাম। আজকে বিগ সাইজের বেশ কয়েকটা গাভী রয়েছে, বাচ্চা সহ দুধের গাভীও দেখেছি। তো এই গাভীগুলো আপনাদের পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হামজা ডেয়ারি ফার্মের মালিক গনি ভাইয়ের সাথে কথা বলে আলোচনা করে এই গাভীগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন পর্বে নতুন কালেকশনকৃত গাভী নিয়ে। আসসালামু আলাইকুম।